এই স্প্যানারের কাজ শেষ করলাম, এখন বাসার দিকে ব্যাক করব। ভাইরে ভাই, একটা কাজে হাত দেওয়া মানে হচ্ছে প্রচুর টাকার ব্যাপার হয়ে দাঁড়ায়। ভদ্রলোক ঘুমাইতেছে। বাইরেই দেখি গাড়িটার কি অবস্থা। ওই হচ্ছে স্প্যানার। এই হচ্ছে বাইক। একটু ব্রেকিং এর সমস্যা হচ্ছিল, ব্রেকিং গুলোর অনেক কিছু চেঞ্জ করাইলাম। এখন ভালোই ভালোই সবকিছু মোটামুটি ভালো মতো চললেই হয়। রান করে আসি, দেখি কি অবস্থা দাঁড়ায়। হাইড্রোলিকটা অবশ্য আর একটু পরে ধরবে, এখন যেহেতু মাত্র হাইড্রোলিকটা খুলছে, সো একটু মনে হচ্ছে নরম হয়ে আছে, আর একটু শক্ত হবে অবশ্য চালাইতে চালাইতে। এখানে সব বিশাল বিশাল অফিস হয়ে গেছে। একসময় এই জায়গাটা কিছুই ছিল না, কিছু ছোট ছোট দোকানপাট বা খালি প্লট ছিল। বাম দে জায়গা। ওই যে দৌড় মেরা চলে আয়, পাজিল গুলা দেরি করে না। অটোগুলার কাম হয়েছে দৌড় মেরা চলে আসা। কাজ শেষ করতে প্রায় 2.5 ঘন্টা সময় লেগে গেছে। চালাই, তারপরে কালকে বুঝতে পারবো ব্রেকিংটা ঠিক মতো হয়েছে কিনা। এগুলো হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটির বাস মনে হয়, ইউনিভার্সিটি ছুটির সময়গুলো ব্যবহার করে। আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে জামে পড়ছি, যেটা তেজগাঁয়ে। ENT হসপিটাল, বিশাল হসপিটাল করে ফেলছে এখন। ওভারটেক করি, নাহলে পিছনে কালো দোয়া খাইতে হইব। সব ডাক্তাররা যাই দিনের অফিস। এটা মনে হয় এখন কর্মব্যস্ত হয়েছে, মাঝখানে অনেকদিন এটা বন্ধ ছিল। ওয়ালের মধ্যে এগুলো লেখা টেখা ভরা লাগছে। এই রোডটা এখন ঘুরায় যেতে হয়, সোজা বিজয় সরণি ফ্লাইওভারে উঠা যায় না। ওর ভিতর দিয়ে এসে ঘুরে এই মেন রোডে উঠা তারপর ইউটার্নটা করতে হয়। জাম আছে সামনে দেখি প্রচুর। আমি অবশ্য ইউটার্ন করে চলে যাব। সো এদিকের কি অবস্থা দেখি।